কবিতার নাম অধরা প্রেম, কলমে শেখ মাসুদ করিম এবং কণ্ঠে আমি আফসানা ইসলাম। স্বপ্নের আবেশে ভেসে চলি সেই নিত্যরত নীল সমুদ্রে, যেখানে আবাল বৃদ্ধ বনিতার মাঝে এক রূপসী মানবী কন্যা। প্রভাতের সোনালি আলোয় নুপুর পরে ধীর পায়ে ও সমুদ্রে নামে শান্ত মায়াবী হরিণীর মতো। চোখে মুখে তার রাঙা হাসির পুলকিত আভা, মনে হয় পৃথিবীর মন কারা বসন্তের সৌন্দর্য ঝরছে এই ব্যাকুল সমুদ্র লহরিতে। আর ও মাঝে মাঝে জলের উপর মুখ তুলে সমুদ্রের জল কেলি করে কোমল দুই হস্তে, এ যেন স্বচ্ছ সরোবরে সত্য প্রস্ফুটিত সহস্র শত দল বলয়ের মাঝে বিরাজমান কোনো এক অপরূপ রাজহংসী। সমুদ্র স্নান ছেড়ে উঠে আসা এই অনন্য অসাধারণ রমণীটিকে ঢেউগুলি যেন ঝুমক লতার মতো বুকে বেঁধে রাখতে চায়, আর কইতে চায় আমরা সাথীহারা চির আকাঙ্ক্ষিত মানবীদের প্রেমী। সমুদ্রের ডাকে ভারাক্রান্ত কোনো এক মরুযাত্রীর মতোই বালুকা তটে নিস্তেজ হয়ে বসে পড়ে ওই রমণী, এলানো স্যাঁতস্যাঁতে নরম কেশরাশি হইতে বিন্দু বিন্দু জল মুক্তোর মতো ঝরে পড়ে তারই চারিপাশে। গভীর চাপা নিঃশ্বাসে অনুরাগিনী পিছনে তাড়ায়, মনে পড়ে তার অতীতের ধূসর স্মৃতি। ফিরে পাবো এ আশায় চিতলের মতো দৌড়াতে থাকে সমুদ্রের এক কিনারা থেকে অন্য কিনারে।